বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা নিঃশ্বাস নিতে কষ্ট, ডিফিকাল্ট ব্রিদিং। অনেক সময় আমাদের নিঃশ্বাস নিতে অসুবিধে হলে যেরকম হাঁফানিতে কষ্ট হয় সেরকমই কষ্ট আমাদের মাঝে সাঝে নিঃশ্বাস নিতেও হয়ে যায়। কিন্তু আমরা দুটোকে এক বুঝে নিই, এটা দুটো আলাদা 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 প্রবলেম। নিঃশ্বাস নিতে কষ্ট আর হাঁফানি দুটো আলাদা আলাদা রোগ। এর জন্য কিছু হোমিওপ্যাথিতে ভালো ভালো ওষুধ আছে, এটা খুব ভালো কাজ করে। শ্বাস ফোলার জন্য দুটো প্রমুখ কারণ: খুব বেশি বয়স হয়ে গেলে আর বৃষ্টিতে যদি ভিজে যাওয়া যায়, কিংবা পুরনো কোনো সর্দি কাশি জ্বর জ্বর হয়ে গিয়ে থাকে, তাহলে এটা হতে পারে, নিঃশ্বাস নিতে কষ্ট হতে পারে। এর সঙ্গে হৃদয়ের পালপিটেশনটা অনেক তেজ হয়ে যায়। এর জন্য যে ওষুধ আছে হোমিওপ্যাথিতে, ওটা খুব ভালো ভালো ওষুধ আছে। কিন্তু এটা আমি শুধু আপনাদেরকে জানাবার জন্য, নলেজের জন্য এই ভিডিওটা করছি। দয়া করে এইসব প্রবলেম যদি হয়, আপনারা আপনার কাছাকাছি কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে সম্পর্ক করবেন, তার কাছ থেকে আপনি অ্যাডভাইস নেবেন। প্রথম যে ওষুধটি হচ্ছে ওটা হচ্ছে সালফার কিংবা ক্যালকেরিয়া কাপ। বুড়োদের বৃষ্টিতে ভিজে যাওয়ার জন্য, খুব বেশি কুয়াশা হলে যদি তার মধ্যে নিঃশ্বাস নিতে যদি কষ্ট হয়, পুরনো কাশি সর্দি জ্বর এর মধ্যে যদি নিঃশ্বাসটা ফুলে, তাহলে সালফার কিংবা ক্যালকেরিয়া কাপে আপনি 30-40 2 ফোঁটা সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা দিনে 4 থেকে 5 বার নিলে খুব ভালো কাজ করবে। দ্বিতীয় যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে আমাদের সেনেগা। নিঃশ্বাস যদি ফুলে যায় আর রোগীর যদি বুকের মধ্যে খুব বেশি কাফ যদি জমে যায়, নিঃশ্বাস নিতে খুব যদি অসুবিধা হয়, বুক থেকে যদি বেশি ঘর ঘর করে আওয়াজ আসে, তাহলে সেনেগা ওষুধি দেওয়া হয় রুগীকে, তাহলে ওটা খুব ভালো কাজ হয়। সেনেগা ওষুধির পোটেন্সি হচ্ছে 6, 12 কিংবা 30 পোটেন্সি, এবং এটা খুব ভালো কাজ করে। তৃতীয় নম্বর ওষুধ যেটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের এপিস। যদি রোগীর জলে জল ভর্তি হয়ে যায় বুকের মধ্যে, মানে ফুসফুসের মধ্যে, লাংসের মধ্যে, আর যদি সেখানে যদি সুজন হয়ে যায়, সোয়েলিং হয়ে যায়, আর নিঃশ্বাস যদি ফলে, রোগীর যদি নিঃশ্বাস দিতে অসুবিধা হয়, সে নিজের নিঃশ্বাসের উপরে কোনো কাবু রাখতে পারে না, কন্ট্রোল রাখতে পারে না, এরকম রোগীকে যদি এপিস ওষুধ দেওয়া হয়, তাহলে এটা কিন্তু খুব ভালো কাজ করে। পোটেন্সি হচ্ছে 6 কিংবা 12, 2 ফোঁটা সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা। একটা খুব ভালো ওষুধ আছে, তার নাম হচ্ছে স্পিডোস্পার্মা। যদি রোগীর নিঃশ্বাস যদি ফলে, স্পিডোস্পার্মা 30 পোটেন্সিতে কিংবা 12 পোটেন্সিতে, এটা খুব ভালো কাজ হয়, খুব ভালো কাজ করে। এর ফলটা কিন্তু খুব ভালো ফল। স্পিডোস্পার্মা যদি সর্দি কাশি হয়ে গিয়ে থাকে এবং নিঃশ্বাস নিতে যদি খুব অসুবিধা হয়। এরপর যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে আমাদের আর্সেনিক। আর্সেনিক তো এমনই, মানে একটা হাঁফানির ওষুধ, কিন্তু মাঝ রাত্রিবেলা যদি কাশি যদি বেড়ে যায়, নিঃশ্বাস নিতে যদি অসুবিধা হয়, আর যদি কার্ডিয়াক যদি পেশেন্ট থাকে, সেখানে কিন্তু যদি নিঃশ্বাস নিতে অসুবিধা যদি হয়, তাই আর্সেনিক ওষুধ 30 পোটেন্সিতে কিংবা 12 পোটেন্সিতে 2 ফোঁটা সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা দিলে খুব ভালো কাজ হয়। নেক্সট ওষুধ যেটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের ডিজিটালিস। রোগীর যদি পালস রেট অনেক ধীরে ধীরে যদি চলতে থাকে, যদি একটু হাঁটে, ধরুন এখান থেকে যদি 10 ফিট 15 ফিট যদি দূর অবধি যদি হাঁটে,
আর তারপর যদি নিঃশ্বাস যদি ফুলে যায় তাহলে আপনার ডিজিটালি ঔষধি খুব ভালো কাজ করে। এটা 30 পোটেন্সিতে 2 ফোঁটা প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর যদি দেন তাহলে রোগী নিঃশ্বাস নিতে খুব সুবিধে হবে। স্পঞ্জিয়া ওষুধি হচ্ছে শুকনো কাশিতে, যদি হুপিং কাফ হয়, রোগীর নিঃশ্বাস যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে, নিঃশ্বাসের নালি যেটা আছে এমন মনে হয় যে ওটা ঢাকনা লাগিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। রোগীর হৃদয়ের যে গতি আছে অনেক তাড়াতাড়ি চলে। এইরকম যদি লক্ষণ হয় তাহলে আপনি 6 পোটেন্সি যদি প্রতি 3 থেকে 4 ঘন্টা অন্তরে যদি দেন রোগীর কিন্তু খুব আরাম পাওয়া যাবে। আশা করি ছোটো ভিডিও আপনার পছন্দ হবে। পছন্দ হলে আপনি দয়া করে আপনার প্রিয়জনকে পাঠান এবং তারাও জানুক যে প্রবলেমটা কীভাবে সলভ করা যেতে পারে হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে। নমস্কার। লং লিভ হোমিওপ্যাথি, লং লিভ হ্যানিম্যান।